মেয়েটা সারাদিনের ক্লান্তি ভুলতে প্রিয়জনের বুক খুঁজে চোখের উপচে পড়া জল মুছতে চায়। খুব ইচ্ছে হয় নীড়ের পাখিদের মতো সেও এবার নীড়ে ফিরুক, বলুক, পাশে বসো মেয়ে, আমি সুখ কষ্ট বুঝি না, শুধু এটুকু জানি তুমি আমার পূর্ণতা। তারপরে মেয়েটি চোখের জল লুকিয়ে হাসি মুখে বলবে, ভীষণ ভালোবাসি। মেয়েটা মধ্য দুপুরে ঘুঘু ডাকা দুপুরে শুধু তার জন্য অপেক্ষা ছটফট করে। মেয়েটা ঠিক এই মুহূর্তে ভীষণ বলতে ইচ্ছে করে, এই নির্জনতা আর নিস্তব্ধতা শুধু তোমায় কাছে চাই। অথচ বলা হয় না, মেয়েটার বুকে খাঁ খাঁ শূন্যতা পাথর ঘেঁষে বসে আছে। হঠাৎ বিকেল গড়িয়ে এলেই মেয়েটা উদাস চোখে চেয়ে থাকে জানালার গ্রিলের বাইরে। কি সুন্দর শুভ্র নীলে ঢাকা আকাশ, মিষ্টি একটা বাতাস মেয়েটাকে ছুঁয়ে যায়। মেয়েটা লজ্জাবতী লাজুক লতার মতো চুপিসারে বলে, দূর থেকে আর কত অভিসার, ব্যস্ততা মিটিয়ে ফিরে এসো এবার। মেয়েটা চোখ ভর্তি জল মুছে সন্ধ্যা ঘনিয়ে এলেই প্রিয় নীল শাড়ি আর গাঢ় কাজলে চোখ সাজায়। খুব ইচ্ছে হয় কাছে আসুক সে, এসে বলুক, আজ কি কোনো বিশেষ দিন মায়াবতী আমার। মেয়েটি শেষ রাত অবধি জেগে ভোরের আজান শুনে অজু করে জায়নামাজে মোনাজাতে দৃঢ়চিত্তে পাশে পাবার আকুল ফরিয়াদ করে, হে মহান সৃষ্টিকর্তা, অপেক্ষাটা পূর্ণ হোক এবার। কখন আধার ঘুচে জানালা খুলে এক ফালি পূর্ণিমার চাঁদ দেখবে মেয়েটি। খুব বলতে ইচ্ছে করে, আহা কি মধুর এই অপেক্ষার শেষটুকু। চোখ ভর্তি বেদনা নিমিষে আনন্দে পরিণত হয়। মেয়েটা স্মিত হেসে আবার অপেক্ষা সাজায়। মেয়েটির অপেক্ষা করতে করতে কত দিন পেরিয়ে যায়। লোকে বলে জীবন নাকি ভীষণ ছোট, কিন্তু মেয়েটাই জানে প্রিয়জনের দূরত্বে কাটাতে গেলেই কত দীর্ঘ এক একটা দিন, রাত, বছর, যুগ। মধ্যবয়সে এসে তখনও খুব জানতে ইচ্ছে করে মেয়েটির, কেন এত আকুল করে অপেক্ষার ফরিয়াদ। কি নিখুঁতভাবে চোখের জল লুকিয়ে স্মিত হেসে করছে মেয়েটি বেদনার নীল চাষ।